চলে এসেছি, ফ্লাইওভারের সামনে চলে এসেছি আমরা। এরপর কিছু দূরেই আমরা অটো ধরবো, অটো ধরেই এখান থেকে আমরা শরৎচন্দ্রের বাড়ি পৌঁছে যাবো। তারপর বুঝতে যাবেন আপনারা। হাই ফ্রেন্ডস, আমরা এখন পৌঁছে গেছি প্রাণীতলার হাই স্কুল। তো এখান থেকে আর কিছুক্ষণ 5 মিনিটের পর 5 মিনিট হেঁটে গেলেই আমরা শরৎচন্দ্রের বাড়ি পৌঁছে যাবো। তো সেখানে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে, চলো। আর এখানে সবাই দেখতে পাচ্ছেন, এখানে আছে একটা লেখা আছে যেটা হচ্ছে শরৎ স্মৃতি গ্রন্থাগার। এখানে প্রাণীত্রাস বাগনান হাওড়া, এটা হচ্ছে শরৎচন্দ্র স্মৃতি অনুসারে একটা গ্রন্থাগারও বানিয়েছে সরকার থেকে। ওই স্টেশনের এখান থেকে যেমন এখান থেকে অটোটা ধরলাম, অটো থেকে ওখান থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে আমরা প্রাণীতলা হাই স্কুল যাবো, ওখান থেকে 5 মিনিট লাগবে, ঠিক আছে। এই 5 মিনিট এখান থেকে একটা বাঁধ আছে, এখান থেকে বাঁধটা ধরে চলে যেতে তোমার 5 মিনিট বাঁধে গেলে শরৎচন্দ্রের বাড়ি। সেখানে কিছুক্ষণ পর দেখা হচ্ছে শরৎচন্দ্রের বাড়িতে। অনেক কথা হবে, অনেক কিছু হবে, ইনফরমেশন আপনারা পাবেন আমাদের কাছ থেকে। সো লেটস স্টার্ট ইট আউট। So friends, ultimately we are in গাইস আমরা পৌঁছে গেছি শরৎচন্দ্রবাবুর বাড়িতে। তো দেখুন, এটা বাইরের ফিল্ডটা, ঠিক আছে, প্রাচীরের ভেতর এই বাড়ির বাইরের ফিল্ডটা। বাংলার জনপ্রিয় কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। আমাদের আজকের ছোট ব্লগ এটাকে নিয়ে, ফার্স্ট ব্লগ। such a poetic monument it is. I think of course the place is wonderful, and I think that this day is so amazing. The statue of Katashilpi Shortchandra Chottopadhaya. Yeah, it's an unbeatable memory. Just close the camera on this board, signboard. You can see this is the শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গ্রন্থাগার এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্মৃতিসৌধ। ক্লোজই আছে, ক্লোজই আছে, ক্লোজই আছে।
ওনার জন্ম মৃত্যু 76 and 16 January 1938 he is died. এখানে তার সব কিছু দেওয়া আছে, তো একটু ক্যামেরাটা ক্লোজ করে সবাইকে দেখিয়ে দিন। সো ফ্রেন্ডস, এতক্ষণ ধরে বলা হয়নি আমার চ্যানেলের মানে আমাদের চ্যানেলের আমার নতুন পার্টনার যার নাম সে নিজেই বলে দিচ্ছে তার পরিচয়, রাহুল ভূঁইয়া। এ হচ্ছে আমাদের চ্যানেলের নতুন পার্টনার। সো প্রচুর হেল্প করে, হোস্ট প্রচুর হেল্প করে এবং জাস্ট এ হেল্পিং ফ্রেন্ড অফ মাইন্ড। সো আমাদের ব্লগে শুধু আমি আর এই রাহুল আছে। সো রাহুল, জাস্ট লেটস গো। সো ফ্রেন্ডস, আপাতত ওনার বাড়ি এখন লকড আছে, জাস্ট মানে চারটের পর, এই কিছুক্ষণ আগে লকড হয়ে গেছে, তো 4টের পর আবার ওনার বাড়িতে আমরা ঢুকবো। জাস্ট বাড়ির বাইরের এরিয়াটা আপনারা সবাই দেখে নিয়েছেন, এরপর জাস্ট ভেতরের এরিয়াটাও আপনারা দেখবেন কিছুক্ষণ পরে। সো এখন জাস্ট চিল। সো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি যে জায়গাটাতে আমাদের দেখানো চলতে, ওয়ান্ডারফুল প্লেস। আমরা এখন আছি, প্লাস ইনিও আছেন, সরি আমার বন্ধু এও আছে with JBL. So this is the place. This is the place of peace. Place of peace. Place of peace. So দেখতেই পাচ্ছেন জায়গাটা, আই থিঙ্ক হেভি আই থিঙ্ক মানে ইউ থিঙ্ক, সবাই থিঙ্ক হেভি সুন্দর জায়গা। সবচেয়ে বড় খুব ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে এই ছোটখাটো উইকেন্ডের জন্য স্পেশাল জায়গা, একদম পকেট ফ্রেন্ডলি খরচ, এরকম খরচ নেই এখানে। একদম অনেকেই এসছেন এখানে জাস্ট দেখার জন্য, অনেক দূর থেকে অনেকে এসছেন। সো এবং একটা গুড নিউজ, আমার এই মন তোমাকে দিলাম গানটি, ওই গানটার এখানে আমরা শ্যুট করছি, একটা ছোটোখাটো ভিডিও অ্যালবাম বানাচ্ছি, সেটাও তোমাদের কাছে এই উইকের মধ্যে, সরি আজ কি বার, সানডে, তার মানে নেক্সট উইকের মধ্যেই সেই ভিডিওটাও ইউটিউবে লঞ্চ করবো, তোমরা সবাই দেখতে পাবে। এবং আই নো তোমরা আমাকে সবাই ভালোবাসো, আমাদের ভালোবাসো, সাপোর্ট করো অ্যাজ অল। সো নতুন গান আসছে, নতুন ভিডিও আসছে এবং নতুন ব্লগ আসছে। সো চিল আপ।
এটা আপনারা সবাই কিছু কিছু আমায় দিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। পরিষ্কার পরিচ্ছন্ন হ্যাঁ রাখি। হ্যাঁ অবশ্যই অবশ্যই। তোমরা বলেছিল যে ভাই তোরাই ঘুরে এসো। হ্যাঁ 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 বলেছিল হ্যাঁ। আমি চারটে রাখিছিলাম। হ্যাঁ হিরণময়ী দেবীকে দেখেছেন? হ্যাঁ, বড়বা বলতাম আমি তখন ছোট্ট। এখানে আসুন, হিরণময়ী দেবী একটাই ছবি, মৃত্যু ছাড়ার ছবি নেই। এখানে সবাই উনি বড় মা ছিল। নিচের হিরণময়ী দেবী ছবিটা দেখুন, একটা ছবি আছে, মৃত্যু ছাড়া ছবি নেই। যেটা শোয়ানো আছে এটা কার ছবি? প্রকাশ চন্দ্র চট্টোপাধ্যায়, ওনার ছেলের ছবি আছে অমল চট্টোপাধ্যায়। অমল চট্টোপাধ্যায় ছেলে জুতো জুতো জুতো। এই চাদরটা দিয়েছেন বাগানে দেখতে। এই দেখ জুতো দেখ ছেঁড়া ফাটা। আচ্ছা এটা টাইপ ওনার রাইট রাইট ডেস্ক। কই কই টাইপ ডায়েরি ওই ডায়েরিটা নিয়ে আমরা ফটো এটা ওনার রাইট ডেস্ক। এটা কি? রাইট ডেস্ক। রাইটিং ডেস্ক রে, এখানে বসে রাইটিং করতো। আচ্ছা আচ্ছা, লেখালেখিটা এখানেই করতো। বলে দে তাহলে। তখন যে স্বাধীন মহেশ, রামেশ সুমতি, পল্লী সমাজ, শ্রীকান্তর চতুর্থ পর্ব, কমললতা লাস্ট লিখেছিলেন বেদপ্রদাস। লাস্ট লেখা হ্যাঁ, শেষ লেখা বিপ্রদাস। বলছি উনি আপনার স্ত্রী, তাহলে প্রথম স্ত্রী ওনার পরে মারা গেছেন? ওনার প্রথম পক্ষে বিয়ে করেন বার্মা, আচ্ছা, তারপরে বিয়ে করেন হিরণময়ী দেবী। হ্যাঁ, ওনার সন্তান হয়নি। ওনাকে দেখেছেন, উনি সদর মৃত্যুর পরও উনি 23 বছর পরে মারা গেছেন, বেঁচে ছিলেন। ওনাকে দাও হচ্ছে এখানে, এখানে স্মৃতিসৌধ আছে দেখবেন। 61 সালে মানে আমরা তো ছোট তবে ন্যাচারাল করে নিয়ে এটা ওনার, এটা রামেশ সুমতির গল্পের পেয়ারা গাছ। তুলেছ গাছটা? হ্যাঁ তুলেছি। ব্যাস, চলো। এটা রাইট ডেস্ক তো না? হ্যাঁ, আচ্ছা হাইট কমানো বাড়ানো। আচ্ছা আচ্ছা তখন নদী ছিল রাস্তার গায়ে। আচ্ছা। উনি এখান থেকে দেখতে পেতেন? নদীর তখন বাঁশ গাছ আরে ছিল না, বাঁশ গাছ আরে ছিল না তখন। হ্যাঁ, আমরা টিমে আছি, টিমের পক্ষ থেকে একসাথে। হ্যাঁ, কি বললেন প্রথম নাম ভালো বুঝতে পারলাম। আমরা তো আমি উপরটা চাবিটা আমার কাছে থাকে, নারী দেখা। উপরে একটা পাখির খাঁচার কাছে লক্ষ্য রেখে দেখেছি, একটা টেবিল বানানো আছে, ওটা দাঁড়িয়ে লিখতে, দাঁড়িয়ে বললাম ওইখানে দাঁড়িয়ে লিখতে, ওটা ধরে নিতে হবে যে টেবিলটা কেন। আর তখন রূপনারায়ণ নদী, এই গাড়ির পার্কিং, ওখানে নদী। বিপ্লব তো নদী পথে আসছে, এটা নদী পথে এসে রাতের মিটিং করে, গুপ্ত সমিতির মিটিং। সর্বত হাওড়ার জেলা কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট ছিলেন। এখানটা চলে যাও, এখানে পেছনে যাও, এখানে ঠাকুর দালান আছে। চলো ওইদিকে, আমি বলছি। উনি 3 বছর অন্নপূর্ণা পুজো করেছিলেন। এটা ঠাকুর দালান, মাঝে ঠাকুর বসতো, এখানে পুজো দেখতেন। আচ্ছা অন্নপূর্ণা ঠাকুর পুজো। দালান, তাই তো? অন্নপূর্ণা পুজো। হ্যাঁ, 3 বছর করেছিলেন। এখানে স্মৃতিসৌধটা চলে যান। স্মৃতিসৌধে গিয়েছিলাম। হ্যাঁ, ওনারা যায় না, ভেতরে চললাম। বলো বলুন। এই টেবিলটা দাঁড়িয়ে লিখতেন, টেবিলটা তোলো, এই টেবিলটা দাঁড়িয়ে লিখতেন এখানটায়? হ্যাঁ, তুই লেখার টেবিল। এখানে পুজো তো অন্নপূর্ণা ঠাকুর দাদা। আচ্ছা। 3 বছর উনি পুজো করেছিলেন। ফুলো পেনাকে তুল, ফুলো পেনাকে তুল, কই? ফুলো পেনাকে তুল, পেনা কেনা যা বলছে সব তুল। অন্নপূর্ণা পুজো করে যাকে ঠাকুরটা বসতো। আমি ওইদিকে তুলেছি। এটা দিয়ে সবাই দিয়ে রেখে, এটা দিয়ে বেরিয়ে নদীর ধার। তাহলে এটা দিয়ে স্মৃতিসৌধটা দেখুন, গাড়ি ওই দিকেই আছে। আমি গেট খুলে দিয়েছি। আর কি দেখবো? এটা স্মৃতিসৌধটা দেখে নেবেন। দাদু কোথায়? একটু উপরে। উপরে একটা সদবাবু থাকতেন, ধারের ঘরটা। আচ্ছা আচ্ছা 5টা সদবাবুর ভাই থাকতেন। আচ্ছা ওটা কিছু বলার নেই, আচ্ছা আচ্ছা ঠিক আছে? হ্যাঁ। এটা শোবার ঘর ছিল। আচ্ছা, শোয়ার ঘর ছিল। আচ্ছা, আচ্ছা, এই ঘরটাই যেটা এটা চিকিৎসা করতো, যাওনি? চিকিৎসা ঘর, তাই তো? না, এটা দেখানো হয়, দেখানো হয়। হ্যাঁ, সামনে সামনে চলো।
এটা ময়ূর থাকতো, ময়ূর ময়ূর থাকতো। এটা ময়ূর থাকতো, এখন ময়ূর পোষা নিষিদ্ধ। এটা বলে দিচ্ছি রামের সুমতি গল্পের পেয়ারা গাছ, সামনে পড়ে কার্তিক আর গণেশ। এই স্ট্যাচুটা দিয়েছিলেন সুভাষ চক্রবর্তীর স্ত্রী রমলা চক্রবর্তী। যাবার সময় কিছু দিয়ে যাবেন দাদা? হ্যাঁ ঠিক আছে, আমরা দেখাশুন আমি এটা বসেই আলোচনা তো, এটা বলে দিয়েছি, এটা কোনো বলার দরকার নেই, বলে দিয়েছো তোমরা। এটা হ্যাঁ, এটা বিপ্লবীদের আলোচনা করতো। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু এসছেন, রাসবিহারী বসু, বিপিন বিহারী গাওলে সব নদী পথে আসতেন। এটা সোফা, এখানে যে বইগুলো দেখছেন উনি পড়তেন। আচ্ছা এটা গড়গড়া তামাক খেত, এই যে সব এটা গড়গড়া তামাক খেতেন। আচ্ছা আচ্ছা এটা ভাব সেট রেডিও, আচ্ছা যেটা সুইচ হবে, তিনটে ভাব চলে যাবে, ভাবটা 5 মিনিট লাগবে গরম হতে, আস্তে আস্তে সাউন্ডটা বাড়বে। এটা ওনার সময় ঘড়ি, একদিন দম দিলে 7 দিন চলবে। এই এটা হুম, আচ্ছা জাপান। এটা রাইটিং প্যাড, লেখার জন্য। চেয়ারে বসে কোনো সময় দাঁড়িয়ে এটা উঠবে। এটা জামা কাপড় মানে বই রাখতেন, এটা জামা কাপড় রাখতেন। স্টার, এটা 4টে দিকে বই রাখতো, যে কোনো দিক দিয়ে বইটা বার করে নিতেন। এটা জল চৌকি, বিছানায় লাগাতেন। আর এই ঘরে বিনা পয়সায় হোমিওপ্যাথির চিকিৎসা করতো। এটা চিকিৎসার ঘর ছিল ওনার, দাতব্য চিকিৎসালয়। যে ওষুধ তুলো, এটা ওষুধ হ্যাঁ চিকিৎসা করে না? হ্যাঁ, আচ্ছা এইগুলো কবে থেকে এখানে ওটা আছে? ওনার ওষুধ তখন থেকে? হ্যাঁ। এই রাধাকৃষ্ণ চিত্তরঞ্জন দাস যখন অ্যারেস্ট হয়েছিলেন, জেলে যাওয়ার আগে ওনাকে পুজোর দায়িত্বটা দিয়ে গেলেন। আচ্ছা এটা রুগী চেক আপ দেখতেন, রুগী দিবেন, উনি চিকিৎসা করতেন। সো ফ্রেন্ডস, এবার আমরা যাচ্ছি, মানে আমাদের নিচটা প্রায় ঘোরা হয়ে গেছে, এবার আমরা ওপরে যাচ্ছি। সো ওপরের লুকসটা আপনারা দেখতে পাবেন। ইয়াপ আমি ইন্ট্রোডাকশন দিয়েছি। তো এটা হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি, দেখতে পাচ্ছেন। তো ওপরে উঠেই প্রথমে একটি পাখির খাঁচা দেখতে পাচ্ছি আমরা। শরৎচন চট্টোপাধ্যায় পাখি খুব ভালোবাসতো। চট্টোপাধ্যায় যেখানে নিজের কিছু পোশাক আছে। এবার এটা তো আন্দাজ একটা, এদিক থেকে আবার এদিকটা দেখা যায়। লেখার কাজের সময় নিয়ে এটা ইউজ করতে বেশ। তখনকার করা মানে সাচ অ্যান অ্যান্টিক পিস। অ্যান্টিক পিস পুরো। এগুলো কি নেকলেস?
তো উঠি দেওয়ালটিতে দেখা দাও। সো ফ্রেন্ডস, আলটিমেটলি আমরা আমাদের ব্লগ শেষ করে ফেলেছি, শেষ করে এবং স্টেশনে চলে এসেছি। এই যে দেওয়ালটিতে চলে এসেছি, দেওয়ালটি স্টেশনে। এখান থেকে এবার ট্রেনে করে বাড়ি। তো অনেক মজা হলো, আরও মজা হবে। দেখে আবার নতুন ব্লগ তোমাদের জন্য বানাবো, নতুন জায়গাতে যাবো, নতুন মজা থাকবে, আড্ডা থাকবে, সব কিছু থাকবে তার সাথে। সো বাই গাইজ।